জঙ্গল এমন একটি জায়গা, এখানে একের পর এক ভয়ঙ্কর প্রাণী ঘোরাফেরা করে। এখানে যার যত বেশি ক্ষমতা রয়েছে সেই এই বনের রাজত্ব করে। আজকে আমরা এমন কিছু হিংস্র আক্রমণাত্মক ভিডিও দেখতে চলেছি যেখানে নিজেদের ক্ষমতা দেখিয়ে অন্যের খাবার ছিনিয়ে নিয়ে যায়। জংলি কুকুর এমন একটি প্রাণী যারা নিজের খাবারের জন্য যে কোনো হিংস্র প্রাণীদের সাথে লড়াই করতে পারে। এখানে 3টি চিতাকে জংলি কুকুরগুলো ঘিরে ধরে। কুকুরগুলো ক্রমাগত চিতাবাঘের উপরে চিল্লাতে থাকে আর চিতার উপরে আক্রমণ করার জন্য ধীরে ধীরে এগিয়ে আসে। চিতাও কিছু সময় জংলি কুকুরগুলোর সাথে লড়াই করে, কিন্তু জংলি কুকুরগুলোর বড় গ্রুপ দেখে চিতাবাঘের বুকে ভয় ঢুকে যায়, কারণ জংলি কুকুরের সাথে লড়াই করা মৃত্যুকে দাওয়াত দেওয়ার মতো। চিতাবাঘ শিকারকে ফেলে রেখে সেখান থেকে পালিয়ে যায়, আর ক্ষুধার্ত জংলি কুকুরগুলো চিতাবাঘের শিকার ছিঁড়ে ছিঁড়ে খেয়ে ফেলে। প্রিয় বন্ধুরা, আপনারা যদি অ্যানিমেল জগতের ভয়ঙ্কর এবং রোমাঞ্চকর ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, কারণ এখানে আপনি অ্যানিমেল জগতের সবচেয়ে অ্যাট্রাকটিভ মোমেন্টগুলো দেখতে পাবেন। এখানে একটি তেন্দুয়া ইম্পালাটিকে শিকার করে, কিন্তু এখানে একটি জংলি কুকুর তার শিকারকে ছিনিয়ে নেওয়ার জন্য চলে আসে। তেন্দুয়া জংলি কুকুরটিকে ভাগিয়ে দেয়, কিন্তু যখনই তেন্দুয়া ইম্পালাটিকে আবার খাওয়া শুরু করে তখন ওই জংলি কুকুরটি নিজের পুরো দল নিয়ে এসে পড়ে আর সবাই মিলে তেন্দুয়ার উপরে আক্রমণ করে। তেন্দুয়া নিজের জীবন বাঁচানোর জন্য দৌড়ে গাছের উপরে উঠে যায় আর কুকুরগুলো ইম্পালাটিকে খাওয়া শুরু করে। কিছুক্ষণের ভিতরে এখানে হায়নাও চলে আসে, যারা জংলি কুকুরগুলোকে তাড়িয়ে দিয়ে ইম্পালাটিকে নিজের খাবার বানিয়ে নেয়। একটি শিকার নিয়ে 3টি হিংস্র প্রাণীদের ভিতরে তুমুল লড়াই। জংলি কুকুরগুলো হায়নার উপরে চিল্লাতে থাকে, কিন্তু হায়না দুটি ইম্পালাটিকে খেতে থাকে।